হ্যালো বন্ধুরা, হিমেল আগ্রোর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছেন। যারা নতুন করে পাখি পালন করেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের বিষয় হচ্ছে বাজিকার পাখির ডিম পাড়ার লক্ষণ। পশু পাখির মধ্যে বাজিকারের জনপ্রিয়তা অনেক বেশি। বাজিকার সাধারণত অস্ট্রেলিয়া ও দক্ষিণ পূর্বাঞ্চলের পাখি। বনের পাখি হিসেবে এই পাখি লম্বায় 6 থেকে 7 ইঞ্চি হতে পারে। এর ওজন 40 থেকে 45 গ্রাম হয়ে থাকে। বাজিকারের ডিম বাচ্চা করানোর জন্য 1 বছর অপেক্ষা করতে হবে। 1 বছর পর্যন্ত অপেক্ষার পর যে ডিম থেকে বাচ্চা ফুটবে তা খুবই পুষ্টিসম্পন্ন হতে পারে। কিন্তু তবে কিছু স্ত্রী বাজিকার যারা সঠিক সময়ে বা ম্যাটিং না থাকলেও হরমোনের প্রভাবে নিজেদের স্বাস্থ্যের দিকে খেয়াল না রেখে অনবরত বংশ বিস্তার করে যায়। এর ফলে ইগ বিন্ডিং, ডিমের ভেতরে বাচ্চা মারা যাওয়া আরও নানা সমস্যা দেখা দেয়। বাচ্চা পালন করার দায়িত্ব পালন করে পুরুষ পাখি, কিন্তু ডিম পাড়ার পর সিদ্ধান্ত মেয়ে পাখি থেকে। তাই পাখির ডিম পাড়ার লক্ষণ অসময়ে পাখিকে ডিম পাড়া থেকে বিরত রাখার জন্য কিভাবে রাখা যায় তা জানা প্রয়োজন। ডিম পাড়ার লক্ষণ সমূহ: 1. নাকের শেয়ার এর রং পরিবর্তন। নাকের এর রং সাদা থেকে বাদামি রঙে পরিণত হয়। 2. আচার-আচরণ পরিবর্তন। শরীরে হরমোনের প্রভাবে তারা আক্রমণাত্মক প্রবণতা দেখায়। 3. অতিরিক্ত চর্বি প্রতিটি স্ত্রী পাখিকে তার খাঁচায় প্রবেশ পথে এবং বাসা থেকে ময়লা ফেলে দেয়, খাবারের বাটি থেকে খাবার ফেলে দেয়। 4. অন্ধকার ও আরামদায়ক স্থানে কাটাবে। কিছুটা সময় অন্ধকার ও আরামদায়ক স্থানে কাটাতে পছন্দ করবে। 5. ক্যালসিয়ামের ঘাটতি পূরণ। যে পাখি ক্যাটল ফিশ বা ভিটামিন বিস্কুট খায় না, সে একবারে পুরোটা খেয়ে শেষ করে দেবে বিস্কিট। ডিম পাড়ার আগে ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য। ডিম পাড়ার প্রভাবক বিষয়সমূহ: 1. দিনের বেলায় আলো দীর্ঘ সময় ধরে থাকে, তখন বেশি সময় বাচ্চাদের জন্য খাবার খুঁজতে পারে এবং সেই সময় সে ডিম পাড়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। 2. উচ্চ মাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার ডিম পাড়ার দিকে প্রভাবিত করে। 3. ভালো কোনো বাসা পেলে তারা ডিম পাড়ার জন্য উৎসাহিত হয়ে পড়ে। 4. ব্রিডিংয়ের জন্য নিরাপত্তা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যখন সে নিরাপদ বোধ করবে তখন সে ডিম পাড়ার জন্য আগ্রহী হয়ে উঠবে। 5. মোল্টিং বা পালক ঝরে যাওয়ার পর তার পূর্ণ ক্ষমতা, তখন এর সাথে ব্রিডিংয়ের ইচ্ছা জাগতে থাকে। অপরিচিত ব্রিডিংয়ে এড়ানোর জন্য আপনাকে পাখিগুলোকে ডিম পাড়ার পর বিশ্রাম দিতে হবে। পাখির ঘরে পর্দার ব্যবস্থা করতে হবে। পাখির ঘর অন্ধকার করে দিতে হবে। 2. পাখিকে উচ্চ প্রোটিন না দিয়ে শাকসবজি